প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না। হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। নীরবতা একদিন তোমাকেও গ্রাস করবে, আর তুমি ছুটে চলবে অতীতের খুঁজে। সবসময় নিজেকে অনেক একা ভাবি, কারণ জানি পাশে থাকার মতো কেউ নেই। মাঝে মাঝে কাউকে অনেক আপন ভাবি, পাশে গিয়ে দেখি সবাই আমার কল্পনা। কিছু কিছু মানুষের জীবনে এমন কিছু অতীত আছে যা মনে হলেই কান্না চলে আসে।